আজ আটা দিয়ে শীতের মধ্যে ইউনিক একটি রেসিপি নিয়ে এলাম। সেটি তুমি ভেজও খেতে পারো, নন ভেজও খেতে পারো এই চিকেন চুপ দিয়ে, মানে রসা দিয়ে। এটি ছিল আটা ভাপা। তো এটি এত দুর্দান্ত খেতে, সেটা বলার আর মানে বাকি থাকে না। করে খেয়ে দেখবে যে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এটা যদি চিকেন দিয়ে খাও ভালো লাগবে, আবার যদি একটু আলু ভুজিয়া দিয়ে খাও তাও ভীষণ ভালো লাগবে। আমার গলাটা ঠান্ডায় ভেঙে গেছে, তাই আমি বলতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা আটা, নিয়েছি গোলমরিচ আর পরিমাণ মতো নুন। আর আমি এখানে দিয়েছি সর্ষে তেল, তোমরা রিফাইন তেল থাকলে তাই দেবে, আমার আজকে ছিল না ঘরে। তো যাই হোক, এরপরে অল্প অল্প জল দিয়ে বেশ একটু ছাড়া ছাড়া ঝুড়ো ঝুড়ো করে একটু দলা দলা পাকানো হবে, এরকম করে একটা মানে ঝুড়ো ঝুড়ো করতে হবে। আমার সম্পূর্ণ করা হয়ে গেছে। এইবারে নিয়ে নেব একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে, আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবারে আমি সেই আটার যে ঝুড়োগুলো ওইগুলো দিয়ে অলরেডি একটা হাঁড়িতে জল বসাতে দিয়েছি, সেটার উপরে আমি মানে ছিদ্রওয়ালা থালাটা বসিয়ে ভাপাতে দিয়েছি। আর একদিকে কিন্তু আমি আলু ভাজাটাও করে নিয়েছি। যাই হোক, আমার ভাপানো কিন্তু ততক্ষণে একেবারে রেডি, 15 মিনিট টাইমের মধ্যে হয়ে গেছে। আর চিকেনটাও আমার একদিকে হচ্ছে। তো আমি এটা আলু ভুজিয়া দিয়েই দিয়ে দিলাম, দিদির মেয়েকে খেতে দেবো। তো এটা দেখছি কেমন লাগে, তারপর চিকেনটা দিয়ে কেমন লাগে সেটা দেখব। তো আমি এখানে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এখানে একটু পরিমাণ মতো বিট নুনও ছড়িয়ে দিতে পারো, যদি কারো একটু কম নুন মনে হয়। আমার কাছে ঠিকই ছিল, তাই আর দেইনি। দেখো, ও তো বললো ভীষণ ভালো হয়েছে। আর আমরাও দেখলাম সত্যি ভীষণ ভালো হয়েছে। এটা একদমই গরম গরম খেতে পারো। আর শীতের মধ্যে গরম গরম খাবার মানে স্বাদই সম্পূর্ণ আলাদা হয়। আর এই আটার এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক। ভালো লাগলে অতি অবশ্যই তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। আর তোমার কি বলবো, আর আমার চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরোনোদের রইল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটি। এটা ছিল, তুমি এই আটা ভাপাটা তুমি চিকেন দিয়েও খেতে পারো, চিকেনের এই ঝোলটা দিয়ে খেতে ভীষণ ভালো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।